জি আসসালামু ডাক্তার রিয়াজ মজুমদার কারোপ্র্যাকটিক। তো ইসমাইল ভাই আমার এখানে আসছিলেন দীর্ঘ প্রায় মাসখানেক আগে। তো ওনার আজকে প্রায় 8টা সেশন আমরা কাজ করি। 8টা সেশনে ওনার লাম্বার S1 L4 L5 T7 এবং C1 এগুলো ডিস্ক স্লিপ ছিল। উনি অনেকটাই ব্যথার কারণে কাজ করতে পারেন না, দাঁড়াইতে পারেন না, হাঁটতে পারতেন না। এখন আমরা আজকে ওনাকে ছাড়পত্র দিচ্ছি। আমরা ওনাকে প্রায় 8টা সেশনের কাজ শেষ করেছি। এর মধ্যে উনি পুরোপুরি সুস্থ, হয়তো টুকটিটাকি ব্যথা থাকতে পারে, এটা সামান্য, এটা কিছু করে খেলে চলে যাবে। আর এর মধ্যে যোগাযোগ করার জন্য বলছি, যদি এমনি যতদিন বাড়িতে আছে উনি 1 মাস পরে বিদেশে চলে যাবেন। তো এখন আপনি কি কি করতে পারতেন না, কি কি করতে পারেন, এগুলো একটু দেখান। আমি আগে নামাজ পড়তে পারতাম না, রুকুতে যেতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ যেতে পারি। এগুলোর মধ্যে ব্যথা করতো, 2-3 মিনিট হাঁটার পরে আমি যেখানে যে অবস্থা, ওই অবস্থা শুয়ে করতে হইতো। ঠিক আছে, আলহামদুলিল্লাহ এখন আমি চলতে পারি। আল্লাহ শুকর আল্লাহর কাছে। আমি ঢাকা লিবিটে গেছি, আমার বলছে যে অপারেশন করতে হইব। আমি অপারেশন করি নাই, এর কাছে আসছি। এখানে আসার পরে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা, ঠিক আছে, খোদা হাফেজ।